আরে এই বল্টু, নামাজের সময় হয়ে গেছে, জলদি নামাজে যা। আচ্ছা ঠিক আছে বাবা, যাইতেছি। আরে গোলটি দাদা চলে এসেছে, তাড়াতাড়ি ভাগো রে ভাগো। আরে গোলটি দাদা চলে এসেছে, তাড়াতাড়ি ভাগো রে সবাই ভাগো। ওই আমি হলাম গোলটি দাদা, তাড়াতাড়ি 5,000 টাকা চাঁদা দিয়ে দে। গোলটি দাদা দাঁড়ান, দিতেছি, এই নেন। চল তাড়াতাড়ি এখান থেকে পালা। আরে এই কুদ্দুস, তাড়াতাড়ি আমাকে 20,000 টাকা চাঁদা দিয়ে দে। আরে গোলটি দাদা, আমারে কিছু করেন না, এই নেন আপনার টাকা। ওই এখানে তো টাকা কম আছে, বাকি টাকা রেডি রাখিস, আমি বিকালে নিতে আসবো। আরে আমার কাছে যা ছিল সবই তো দিয়ে দিলাম, এখন বাকি টাকাগুলো কোথায় পাবো? আরে এই কুদ্দুস, তাড়াতাড়ি বাকি টাকাগুলো দিয়ে দে। ও বাকি টাকা, এই নেন আপনার বাকি টাকা। বাবা তুমি এখানে? নামাজ পড়া বাদ দিয়ে তুই এখানে প্রতিদিন চাঁদা তুলে আসিস? তোকে